আজকের এই ভিডিওতে আমরা করতে যাচ্ছি আনবক্সিং এইচপির 15th iCore i3 7th জেনারেশন ল্যাপটপের। যদি আপনিও একটি ল্যাপটপ খুঁজছেন আন্ডার 30,000 রেঞ্জে, তাহলে এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। প্রথমে আমরা আনবক্সিং করব ও সব কিছু দেখাবো, তারপরে আমরা জানাবো এই ল্যাপটপে আমাদের রিভিউ। সো বন্ধুরা, এই ল্যাপটপের সমস্ত স্পেসিফিকেশনস ও ফিচার সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আমি কার্তিক আর আপনারা দেখছেন অ্যামেজিং ওয়ার্ল্ড বাংলা। সো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই ব্লেড দিয়ে আমরা এই প্লাস্টিক বক্সের প্যাকিংটি কেটে ল্যাপটপটি বের করে নেব। বক্স প্রায় খুলে গেছে। উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল। বেসিক্যালি এর কোনো প্রয়োজন নেই, বাট কেউ চাইলে অবশ্যই পড়তে পারেন। গাইস, প্রায় ল্যাপটপটি দেখা যাচ্ছে এখানে, কিন্তু তার আগে এই চার্জারটি একবার দেখে নেব। বন্ধুরা, এটি একটি 65 ওয়াটের এসি অ্যাডাপ্টার চার্জার, যা ল্যাপটপকে প্রায় 1 ঘন্টায় ফুল চার্জ করতে পারবে। বন্ধুরা, এটি চার্জারের কেবল, যা চার্জার ও ল্যাপটপকে কানেক্ট করবে। সো বন্ধুরা, এখন শুধুমাত্র ল্যাপটপ বাকি থাকলো, যা তাড়াতাড়ি বের করে নেওয়া যাক। বন্ধুরা, এই আমাদের ল্যাপটপ, লাইট ওয়েট ল্যাপটপ, খুব বেশি হেভি নয়। এইচপির ব্র্যান্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, নাইস গ্রে কালার। এতে উইন্ডোজ 10 এর ওএস আছে। এটি শুধুমাত্র ভিডিও এডিটিং এর জন্যই কিন্তু কেনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এর এক সাইডে কার্ড রিডার, সিডি ও একটি ইউএসবি পোর্ট দেওয়া আছে। ঠিক অন্যদিকে আরও দুটি ইউএসবি পোর্ট, একটি হেডফোন জ্যাক, একটি এইচডিএমআই কেবল ও একটি চার্জিং পোর্ট আছে। সো গাইস, এখন ল্যাপটপটি আনফোল্ড করা যাক। সো আনফোল্ড করলে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের কিপ্যাড আছে। এই হলো মাউস প্যাড। বন্ধুরা, ওপরের এই যে প্যানেলটি আছে, এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ভলিউম, ব্রাইটনেস, ফরওয়ার্ড রিভার্স ও আদার্স কন্ট্রোল বাটনগুলো দেওয়া আছে। বন্ধুরা, যদি এই ল্যাপটপের কথা বলি, এর সাথে আপনারা পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি। এর রাইট ও রেডি স্পিড হলো 8x, এর ওয়েট হলো 2 কেজি, 376/246/22.5 হলো এর ডাইমেনশন বা আয়তন। সাথে ওয়্যারলেস কানেক্টিভিটি ও ব্লুটুথ ভার্সন 4.2 পাচ্ছেন। এর স্ক্রিন সাইজ হলো 15.6 ইঞ্চিস। এর ডিসপ্লে রেজুলেশন হলো 1920/1080 পিক্সেল। এতে টাচ স্ক্রিন নেই। এর হার্ডওয়্যার ইন্টারফেস হলো সিটা। বন্ধুরা, এগুলো তো ছিল কিছু এই ল্যাপটপটির ফিজিক্যাল ফিচার্স, বাট এখন আমরা দেখে নেব এর অপারেটিং সিস্টেম। এতে 64 বিট উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেম আছে। ইন্টেল ইন্টিগ্রেটেড HD6 এতে প্রসেসর আছে। আরপিএম হলো 5400। এর র্যাম ফ্রিকোয়েন্সি হলো 2.4 GHz। সাথে এতে 4GB র্যাম ও 1TB হার্ড ডিস্ক এবং ইন্টেল কোর i3 7th জেনারেশন প্রসেসর আছে। সো এগুলো ছিল এর ফিচার। এখন আমরা দেখে নেব এর কিবোর্ড। সামনে আপনারা দেখতে পাচ্ছেন এর স্পিকার। এর যে কিবোর্ড আছে, এটা খুব সফট, কেননা এতে কোনো আওয়াজ আসে না ও টাইপিং এর সময় খুব বেশি পুশ করার প্রয়োজন নেই, হালকা প্রেস করলেই হবে। বন্ধুরা, এটা আমাদের টাচ প্যাড, যা খুব ছোট বা বড় নয়, একদম ডিসেন্ট সাইজ। সো এতে কাজ করতেও কিন্তু খুব ভালো লাগবে। আফটার অল গাইস, এর যে হার্ডওয়্যার, সেটা খুব ভালো লেগেছে আমাদের। সো বন্ধুরা, আমরা এটা জুম আউট করে নিই, তারপর তাড়াতাড়ি সেট আপ করি। সেট আপ করার পর আমরা আপনাদের দেখাবো এই ল্যাপটপের ভেতরে কি কি স্পেসিফিকেশন পাচ্ছি। ল্যাপটপের সেট আপে অনেক সময় লাগে, তাই আমরা এটা স্কিপ করে দিচ্ছি। সেট এখানে হয়ে গেছে। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন প্রি আপলোডেড উইন্ডোজ 10। এক নজরে এই ল্যাপটপের সব স্পেসিফিকেশনস ও ফিচার আপনাদের দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপের আনবক্সিং ভিডিও। সো এখন দেখে নেওয়া যাক এর ব্যাগ ও ল্যাপটপটির প্রাইস। সো বন্ধুরা, এই বিউটিফুল ব্ল্যাক কালারের ব্যাগটি আমরা পেয়েছি, যেটা এইচপি কোম্পানির অথরাইজড ব্যাগ। গাইস, যদি এর প্রাইসের কথা বলি, তাহলে দেখা যাচ্ছে যে এর প্রাইস অনলি 23,000 রুপিস। এর সমস্ত স্পেসিফিকেশন ও ফিচার দেখার পর অবশ্যই আমরা বলতে পারি ল্যাপটপটির প্রাইস অবশ্যই এফোর্ডেবল। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, সো প্লিজ আমাদের চ্যানেল অ্যামেজিং ওয়ার্ল্ড বাংলা সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।